আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে চলে আসলাম। আজকে গিয়েছিলাম হচ্ছে পূর্বাচল ৩০০ ফিট রাস্তায়। তো একটি গাড়ি টেস্ট ড্রাইভ করার জন্য। গাড়িটি ছিল টয়োটা হাইস ২০১২ মডেলের একটি গাড়ি। তো গাড়িটির মূলত বেসিক্যালি যে প্রবলেম ছিল, প্রবলেমটা হচ্ছে ফুয়েল সিস্টেমের প্রবলেম। তো ফুয়েল সিস্টেমে কাজ করার পরেই আমরা হচ্ছে টেস্ট ড্রাইভে বেরিয়েছি তেলের টানের পারফরমেন্সটা দেখার জন্য। তো ৩০০ ফিট রাস্তায় আসার সাথে সাথে দেখে পেলাম আমরা বিশাল জ্যাম। তো আমরা একবার ভয় পেয়ে গেলাম আসলে এত জ্যাম কিসের জন্য। তো এর ফাঁকে আমি আপনাদের সাথে আমার ড্রাইভার এবং মেকানিকের সাথে পরিচয় করাই দিই। তো আমাদের মেকানিক আলাইন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আর হচ্ছে এই যে সোহেল ভাই নেন, ওই যে দেখতে পাচ্ছেন ওনার গাড়ি এটা। আপনার গাড়ি কি সমস্যা ছিল? স্যার এসি পাম্প হয়েছিল, জ্বলে গেছিল। তাই, আচ্ছা। তো বেসিক্যালি ওনার গাড়িতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ফুয়েল পাম্পের প্রবলেম। আর ফুয়েল পাম্প এবং ফুয়েল ফিল্টার দুইটার প্রবলেম হওয়ার কারণেই আসলে হচ্ছে আমাদের এই ওনার গাড়ি হচ্ছে ফুয়েল পাম্প আর হচ্ছে ফুয়েল ফিল্টার চেঞ্জ করতে হয়। তো ফুয়েল পাম্প এবং ফুয়েল ফিল্টার চেঞ্জ করার পর এবং জেনারেল সার্ভিসিং করার পর হচ্ছে আমরা গাড়িটি নিয়ে ৩০০ ফিট আসলাম। তো আসার পর এখানে জানতে পারলাম হচ্ছে এই বসুন্ধরা গেটের এখানে ফুটওভার ব্রিজ নিয়ে হচ্ছে কিছু লোক হচ্ছে মানববন্ধন করতেছে বা আন্দোলন করতেছে যে এখানে একটা ফুটওভার ব্রিজের ব্যবস্থা করার জন্য। কারণ এখানে কিছুদিন পর পরই হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়। তো এই অ্যাক্সিডেন্টের যাতে না হয় সেই জন্য আর কি এখানে একটা ফুটওভার ব্রিজ খুব জরুরি দরকার। তো আমরা বেশ অনেকক্ষণ যাবৎ বসে আছি, প্রায় আধা ঘন্টার উপরে বসে আছি একই জায়গায়। তো আমরা ভাবতেছিলাম যে এখানে না এসে যদি অন্য কোনো রাস্তায় আমরা চালাইতাম তাহলে হয়তো বা এতক্ষণে আমাদের টেস্ট ড্রাইভ করা হয়েও যেত, তাহলে আমরা বুঝতে পারতাম যে আমাদের গাড়ির পারফরমেন্সটা আসলে কী হইলো। তো যাই হোক, আমরা এখন চলে আসছি যেহেতু এখানে তো কিছু করার নেই, আমাদেরকে ধৈর্য ধরে দাঁড়ায় থাকতে হবে। তো অন্যান্য লোকজন যারা আছে এখনও, তো সবাই তো ধৈর্য ধরে দাঁড়ায় আছে। তো পুলিশ এবং অন্যান্য লোকজন হচ্ছে এখানে সবাইকে ম্যানেজ করার চেষ্টা করতেছে যে আসলে মানববন্ধনটা যাতে তারা উঠায় নেয়। তো এক পর্যায়ে হয়তোবা ওনারা এই মানববন্ধনটা যদি উঠায় নেয় তাহলে সেক্ষেত্রে হয়তোবা আমরা যেতে পারবো, এই আর কি। তো ভিউয়ার্স, ঘন্টাখানেক বসে থাকার পর হচ্ছে পুলিশ রা এসে হচ্ছে এই মানববন্ধনটি ওনাদেরকে উঠায় দেওয়ার সম্মত হয় এবং আমরা গাড়িটি টেস্ট ড্রাইভ করার জন্য রান করতে পারতেছি এখন। তো দেখতে পাচ্ছেন হচ্ছে ৩০০ ফিট রাস্তার মধ্যে হচ্ছে আমরা গাড়িটি চালাইতেছি মোটামুটি ৬০-৭০ স্পিডের মধ্যেই প্রথম অবস্থায় চালাই দেখবো যে কী অবস্থা, এবং দেন হচ্ছে আরেকটু স্পিডে চালাবো। তো এই টেস্ট ড্রাইভ করার মাধ্যমে আমরা যেটা ফাইন্ড আউট করার চেষ্টা করব সেটা হচ্ছে গাড়ির তেলে ভাগতো না, এবং তেলে ভাগতো না, তেলে এটা যেই কারণগুলো হতে পারে সেটা হচ্ছে ইনজেক্টর হয়তো বা জ্যাম হয়ে গেছে, কারণ গাড়িটা হচ্ছে এলপিজিতে চলে, তো তেলে খুব কম চালানো হয়। তেলে খুব কম চালানো হইলে অসুবিধাটা হয় যেটা হচ্ছে তেলের পাম্প ড্যামেজ হয়ে যায়, অনেক ক্ষেত্রে ফিল্টার জ্যাম হয়ে যায়, আর ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে ফুয়েল ইনজেক্টর জ্যাম হয়ে যায়। তো এখন যেহেতু আমরা পাম্প এবং হচ্ছে ফুয়েল ফিল্টার চেঞ্জ করছি, তো ধারণা হচ্ছে ইনজেক্টরগুলো হয়তো বা জ্যাম হয়ে গেছে, যার কারণে হচ্ছে গাড়িটা ভাগতেছিল না। তো শুরুতে আমরা একটু স্লো আরপিএমে চালাইছি। তো স্লো স্পিডে চালানোর পর মোটামুটি তেলের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা অনেকটাই কমে গেছে। এখন অনায়াসে দেখা গেছে ৮০-৯০ স্পিড উঠে যাচ্ছে, কোনো প্রকার জার্কিং বা কোনো প্রকার বাধা ছাড়াই। দেখতে পাচ্ছেন স্পিড মোটামুটি এখন ৯০ স্পিডে চলতেছে গাড়ি। তো এই স্পিডেও আপনার গাড়িটি কোনো জার্কিং নেই তেলে। তো ভিউয়ার্স, ঘন্টাখানিক চালানোর পর হচ্ছে আমরা গাড়িটা আবার হচ্ছে ঘোরানোর জন্য ইউটার্ন নিলাম। তো এখন আমরা এক পর্যায়ে দাঁড়াবো যে গাড়িটির কী অবস্থা। তো আমাদের টেস্ট ড্রাইভ করার পর আমাদের যেটা এখন নেক্সট স্টেশন, যে আমাদের এই অফিসের একটি প্রজেক্ট রয়েছে হচ্ছে বোরাক রেডিমিক্স। তো বোরাক রেডিমিক্সের প্ল্যান্টে আমার একটা কাজ আছে যেখানে হচ্ছে একটা গাড়ির ডেন পেন্টের কাজ চলতেছে, যেটা আমার মাধ্যমে হচ্ছে। তো কাজটা দেখার জন্য হচ্ছে ওখানে যেতে হবে।
তো ওখানে আমরা এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। করছে এখন কিন্তু কোনো জার্কিং মার্কিং কিচ্ছু নাই, এই যে প্রায় 70-75 উঠে গেছে, কিন্তু চেক বাতিটা শো করতেছে। স্ক্যানারটা থাকলে ভালোই তো দিতে পারি না। তো ভিউয়ার্স, আমি চলে আসছি আমাদের প্রজেক্টে। তো প্রজেক্টে এখন হচ্ছে যে গাড়িটা ডেন পেন্ট হবে সেই গাড়িটা হচ্ছে আমি দেখব যে গাড়িটা ডেন পেন্টের কত দূর কাজ হচ্ছে। এই যে মিক্সচারটাকে দেখতে পাচ্ছেন, এই মিক্সচারটা কি হচ্ছে ডেন পেন্ট হচ্ছে। তো ডেন পেন্ট হচ্ছে শুধু হচ্ছে কেবিন। তো কেবিন ডেন পেন্টের কতদূর কী অবস্থা হলো এবং কোন পর্যন্ত হয়েছে সেই জিনিসটা দেখার জন্যই এখানে আসা আর কি। তো সেটাই দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কাজ মোটামুটি অনেকটুকু হয়ে গেছে, যেখানে হচ্ছে ডেন্টিংয়ের কাজ অলমোস্ট শেষ, হয়তো বা 2-1 দিনের মধ্যে গাড়িটা রং করা শুরু করবে। তো রেডিমিক্স প্লান্ট থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এখন সরাসরি আমরা অফিসে চলে যাব এবং হচ্ছে গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিব, যাতে ড্রাইভারটি ওনার ডিউটি শুরু করতে পারে গাড়িটি দিয়ে। তবে গাড়িতে যেতে যেতে আমাদের একটা ইনসিডেন্ট হয় যে গাড়িটি আবার ড্যামেজ হয়ে যায়। তো সেই জিনিসটাই এখন আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। দেখুন, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা ড্যামেজ হয়ে যাবে। তো প্রায় 2 ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা যখন আরএমসিতে আসছি, আসার পরে গাড়িটা বেশ কিছুক্ষণ বন্ধ ছিল। তো বন্ধ থাকার পরেও আরএমসি থেকে বের হওয়ার 5 মিনিটের মাথায় আমাদের গাড়িটা আবার নষ্ট হয়ে যায়। তো এখন রাস্তার মধ্যে আমরা সবাই চেষ্টা করতেছি গাড়িটা ঠিক করার জন্য। মেকানিক আলামিন ভাই এবং হচ্ছে আমরা 2 জন মিলে হচ্ছে গাড়িটা রিপেয়ার করার জন্য চেষ্টা করতেছি। দেখুন ঘাইমা কী অবস্থা রাস্তার মধ্যে। প্রচণ্ড গরম ছিল সেই সময়টাতে, একেবারে দুপুর 2টা 1:30-2টার মতো বাজে। তো এই সিচুয়েশনে আমরা হচ্ছে আরএমসি থেকে আরও একজন মেকানিক আনার ব্যবস্থা করি, যারা কিছু টুলস নিয়ে আসে আমাদের জন্য, যাতে আমরা গাড়িটি রিপেয়ার করতে পারি। তো এক পর্যায়ে আমরা যেটা আইডেন্টিফাই করতে পারি সেটা হচ্ছে যে আমাদের ফুয়েল পাম্পের যেই অ্যাসেম্বলিটা আছে, হয়তো অ্যাসেম্বলিটাতে সমস্যা থাকতে পারে। তো সেই অ্যাসেম্বলটা আমরা চেক করলাম, সেটাতে কোনো প্রবলেম নাই। ফুয়েল পাম্প এবং হচ্ছে ফুয়েল ফিল্টারে কোনো অসুবিধা নাই। তারপরে আমরা যেটা ভাবলাম সেটা হতে পারে যে আমি যেহেতু তেলে একেবারে স্টার্ট হচ্ছেই না, তো দেখি আমি গ্যাসে স্টার্ট করতে পারি কিনা। তো এলপিজির বিভিন্ন ওয়্যারিংগুলো হচ্ছে আমরা চেক করলাম। তো এক পর্যায়ে আমরা হচ্ছে ফুয়েল পাম্প অ্যাসেম্বলিটা খুলছি। খোলার পরেও হচ্ছে সেখানে কোনো অসুবিধা না পেয়ে আমরা যেটা করলাম সেখানে দেখতে পেলাম হচ্ছে এখানে একটি ফুয়েল পাম্প কন্ট্রোলার লাগানো ছিল। গাড়ির ফুয়েল ট্যাঙ্কের যে পাম্পটি আছে সেই পাম্পটি অপারেট করার জন্য একটি ফুয়েল পাম্প কন্ট্রোলার লাগানো ছিল, আলাদা একটা ডিভাইস। তো আমরা দেখতে পেলাম যে সেই ডিভাইসটিতে আসলে প্রবলেম ছিল। তো সেই ডিভাইসটি আমরা হচ্ছে চেঞ্জ করলাম না, সরি, আমরা হচ্ছে ওই ডিভাইসটি খুলে দিয়ে হচ্ছে ফুয়েল পাম্পের যে ইলেকট্রিক ওয়্যারিংটি ছিল সেই ওয়্যারিংটি হচ্ছে জেনুইনলি যেভাবে থাকার কথা সেভাবে করে দিলাম। তো সেই কাজটুকু আমাদের ফাইন্ড আউট করতে মোটামুটি ঘন্টাখানেকের মতো লেগে যায় আরও। তো ঘন্টাখানেক পর আমরা গাড়িটি স্টার্ট করতে পারবো আর কি, পারলাম আর কি, এই আর কি। তো এরকম অনেক সময় হয় যে আসলে গাড়ি আমরা টেস্ট ড্রাইভ করতে যাই, তো টেস্ট ড্রাইভ করার পরে আসলে চালায় ঠিকঠাক পেয়ে যায়, তারপরে দেখা যায় যে আকস্মিকভাবে একটা অন্য সমস্যার কারণে গাড়িতে প্রবলেম হয়ে যায়। তো আমরা যারা এই ফিল্ডে কাজ করি তাদের যে অসুবিধাটা হয় যে দেখা গেছে ইউজার বেশিরভাগ ক্ষেত্রে এই বিষয়টা বুঝতে চায় না। তো না বুঝতে চাওয়ার কারণেই হচ্ছে আসলে মানে আমাদের অনেক ক্ষেত্রে কিছু করার থাকে না। কিন্তু মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ফল্ট যে কোনো সময় হইতে পারে। ইমার্জেন্সি সিচুয়েশনে আমাদেরকে বিভিন্ন ধরনের মেনটেনেন্স করতে হয়ে থাকে। তো অনেকক্ষণ আমরা চেষ্টা করার পরে আবার গাড়িটা স্টার্ট করলাম। স্টার্ট করার পর এখন আবার আমরা রওনা দিচ্ছি অফিসের দিকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো যেটা বলতেছিলাম আসলে ইমার্জেন্সি মেনটেন্যান্স যে কোনো সময় হইতে পারে। তো সেটা ভালো গাড়িও হইতে পারে, নষ্ট গাড়ির ক্ষেত্রেও হইতে পারে, নতুন গাড়ির ক্ষেত্রে হইতে পারে, পুরাতন গাড়ির ক্ষেত্রেও হইতে পারে। তো সেটা আসলে কখনো কেউ বলতে পারবে না যে আসলে আমার গাড়ি কখনো কোনো ইমার্জেন্সি ব্রেকডাউন হবে না। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।